তো একটা কথা, আমাকে মালের গেটা ওইটা মনে করো ওই করতে পারবো না, যার যার মালের গেটা ভ্যার। হুম। 24 কিলো থেকে শুরু করে 200 কিলো পর্যন্ত এখানে। একদিন ভাবে মাল নামাইছি, আবার আইতেছি মাল। বুঝলি? 24 কিলো, 32 কিলো, 50 কিলো, 65 কিলো সকল ধরনের জেনারেটর। রেডিও স্টক আছে 80 কিলো ওপেন, 50 কিলো ওপেন, 80 কিলো ওপেন। এটা হ্যাঁ, কিটার পালি গেছে। 200 কিলো বক্স, 64 কিলো ওপেন বক্স, 64 কিলো বক্স, FMW ডেল্টা ফ্যাক, সকল ধরনের জেনারেটর পাওয়া যায়।